তো হ্যালো মাই ইউটিউব ফ্যামিলি। তো আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো রেসিপিটা কি চলো তোমাদের সাথে শেয়ার করি। তো রেসিপি আজকে বানাবো হচ্ছে পিৎজা। তো পিৎজা বানানোর জন্য কি কি লাগছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমেই নিয়ে নিচ্ছি পিৎজা বেস, একটা ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো আর পনির, চিজ নিয়ে নিয়েছি, একটু বাটার নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি পিৎজা সস। তো বেসটা আমি কিনে আনি, তোমরা চাইলে ঘরেও বানাতে পারো। আমার কিনে আনলে একটু সুবিধা হয়, ওই জন্য আমি কিনে নিয়ে এসে সেটা তুমি ফ্রিজে 3 দিনের জন্য স্টোর করেও রাখতে পারো। তো আমি কিনে এনেছিলাম, তো আমার কিনে আনলেই সুবিধা হয়, ওই জন্য আমি কিনেই আনি। আমি বেসটা ঘরে বানাই না। আর পিৎজা সসটাও আমি কিনে এনেছিলাম। যে কোনো গ্রোসারি আইটেমে দোকানে তুমি দুটো জিনিসই পেয়ে যাবে, পিৎজা বেসটাও পেয়ে যাবে আর পিৎজা সসটাও পেয়ে যাবে। তো পিৎজা সসটা কিনে এনেছি, তোমরা চাইলে ওটা ঘরেও বানাতে পারো। তো চলো দেখাই তোমাদেরকে কিভাবে বানাচ্ছি, দেখে নাও তোমরা কী কী নিয়েছি। তো পিৎজা বেসটার উপর ভালো করে পিৎজা সসটা মাখিয়ে নিচ্ছি। বেশি সাইড অবধি যাবে না, কেন ওখানটা একটু বাটার লাগাতে হবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো আমি কিভাবে পিৎজা বানাচ্ছি। তো প্রথম বেসটার উপর পিৎজা সস লাগানো হয়ে গেছে। এটা হচ্ছে আমার সেকেন্ড বেস। তো আমি দুটো এতে পিৎজা বানিয়েছিলাম। এই যে ফার্স্টটা রেডি হয়ে গেছে, শুধু ওটা ডেকোরেশন করতে হবে। সেই সসটা ভালো করে লাগানো হয়ে গেছে। তো সেকেন্ডটাতেও ভালো করে সসটা মাখিয়ে নিচ্ছি। সসটা মাখিয়ে নেওয়ার পর ভালো করে আমি ডেকোরেশন করে দেবো। তোমরা পারলে অনেক সবজি দিতে পারো, কর্ন দিতে পারো, তারপরে অলিভ দিতে পারো। আমি একটু এমনি সামান্য যেটা ঘরে ছিল সেটা দিয়ে আমি বানিয়েছি। শুধু পিৎজা সসটা আর পিৎজা চিজটা কিনে আনতে হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই। প্রথম বেসটার ওপর পিৎজা সস লাগানো হয়ে গেছে, তারপর আমি দিয়ে দেবো চিজটাকে ভালো করে গ্রেট করে চারিদিক ছড়িয়ে দিতে হবে। চারিদিক ছড়িয়ে দেওয়ার পর আমি পিৎজাটাকে ডেকোরেশন করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ওটা দিয়ে দাও, দুটো করে এনেছি আমি, এটা বড় না। তো এখনই দেখো, তোমরা কাছ থেকে দেখে কত টেস্টি লাগছে। তো এখনই দেখে আমার লোভ লাগছিল, কেন পিৎজা আমার খুবই বেশি ফেভারিট। তো পিৎজার চিজটা ভালো করে গ্রেট করা হয়ে গেছে, সবেতে চারিদিক দেখো সুন্দর করে গ্রেট করা হয়ে গেছে। তো এবার আমি সাজিয়ে নেব, দেখে নাও তোমরা। এত টেস্টি লাগছিল মনে হচ্ছে তখনই একটুখানি খেয়ে নিই। তো চলো এবার কিভাবে ডেকোরেশন করছি তোমরা তোমাদের মতো করতে পারো, আমি আমার মতো করেছি। তো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, গ্রিন কালারের ক্যাপসিকাম। তোমরা চাইলে অনেক রকম ক্যাপসিকাম নিতে পারো, গ্রিন, ইয়েলো, রেড। তো আমার ক্যাপসিকামটা সাজানো হয়ে গেছে, এবার আমি সাজিয়ে নিচ্ছি পেঁয়াজ, তারপরে দিয়ে দেবো একটুখানি টমেটো, তারপরে দিয়ে দিচ্ছি পনিরটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, ঘরেই তো খাবো আমরা সবাই, ওর জন্য পনিরটা একটু পনিরের স্লাইসগুলো একটু বড় বড়ই করেছি। তো এটা হয়ে গেছে রেডি আমার ফার্স্ট পিৎজা। এরপর আবার আমি দিয়ে দেবো চিজ গ্রেট করে। তো চিজটা আমি একটু বেশি দিয়েছি, কেন চিজটা সবারই খেতে খুব ভালো লাগে। এর মধ্যে তোমরা চাইলে কর্ন দিতে পারো, সুইট কর্ন। তো আমি আরেকবার চিজটা ভালো করে গ্রেট করে দিয়ে দিচ্ছি। তারপর আমার রেডি হয়ে যাবে পিৎজা, এটাকে শুধু বেক করলেই হয়ে যাবে। তো আমি কিভাবে বেক করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। আমাদের ঘরে মাইক্রোওয়েভ নেই, তো আমি পিৎজাটাকে কড়ায় বানাবো। কড়ায় কিভাবে বানাবো তাহলে চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে কেমনভাবে পিৎজাটা আমি বেক করব। তো চিজটা দিয়ে দিয়েছি, আবার একবার চিজটা ভালো করে গ্রেট করে দিয়ে দিয়েছি। তারপর আমাদের পিৎজাকে বেক করতে নিয়ে যাব। बटर इस साइड Yes.
পিৎজার যে সাইডগুলো আছে ওখানটা আমি একটু বাটার দিয়ে ব্রাশ করে নিচ্ছি, তাহলে ওখানটা ক্রিপসি ভাবটা চলে আসবে। তো আমি কীভাবে বেক করি তোমাদের সাথে শেয়ার করি। চলো, আমি প্রথমেই কড়া নিয়ে নিয়েছিলাম, কড়ার মধ্যে দিয়ে দিয়েছিলাম একটুখানি নুন দিয়ে আমি ওটাকে ঢাকা দিয়ে দিয়েছিলাম খানিকক্ষণের জন্য। তারপর ওখানে নুন দিয়ে একটা রেখে দেবো স্ট্যান্ড রেখে দেওয়ার পর পিৎজাটা একটা থালার মধ্যে নিয়ে নেব, নিয়ে থালাটা ওই স্ট্যান্ডটার ওপর রেখে দেবো। রেখে দেওয়ার পর আমরা ঢাকা দিয়ে দেব, 20 থেকে 25 মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। তো ফার্স্ট পিৎজা আমাদের রেডি হতে চলে গেছে। তো সেকেন্ড পিৎজাটাতে আবার ফিরে এসেছি। তো ওই পিৎজাটার সেম প্রসেসই করতে হবে। তোমার বেসে সস দিয়ে নিয়েছি, দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে চিজটাকে যেরকম গ্রেট করে নিয়েছিলাম ফার্স্ট পিৎজাতে, সেম এর মধ্যেই সেম প্রসেসটাকেই করতে হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। পিৎজা খাবে? কোথায় পিৎজা? তাই তোমার পিৎজা খেতে ভালো লাগে? কি কি দিয়েছি বলো তো পিৎজাতে? কি কি দিয়েছি বলো? বলো বলো। ক্যাপসিকাম বলো। তো শিবাংশ এখন থেকে পিৎজা খাওয়া আরম্ভ করে দিয়েছে। খাবে না ও, শুধু ওর বায়না, দেখতে পাচ্ছ আঙুল দিয়ে নিয়ে নিয়ে একটুখানি চেটে চেটে খাচ্ছে সসটা। তো চলো ওই পিৎজাটা দেখে আসি কত দূর অবধি হয়েছে। তো তোমরা দেখে নাও, এই পিৎজাটা হয়ে গেছে। চিজগুলো কি সুন্দর মেল্ট হয়ে গেছে, আর পেঁয়াজগুলো ক্যাপসিকামগুলো ভালো করে নরম হয়ে গেছে, আর তলাটাও ভালো ক্রিপসি ভাবটা চলে এসেছিলো। আর বেশিক্ষণ রাখলে তলাটা মানে পুড়ে যেত। তো চলো পিৎজাটা আবার খেয়ে তোমাদেরকে রিভিউ দেবো। তো পিৎজাটা নিয়ে চলে এসেছি। পিৎজাটার উপর একটুখানি অরিগ্যানো আর চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। ওটা আমার ছিল কদিন আগে, আমি পিৎজা খেয়েছিলাম বলে এক্সট্রা রয়ে গেছিলো। তো অরিগ্যানো আর চিলি ফ্লেক্সটা দিয়ে তারপর আমরা পিৎজাটা খাবো। খেয়ে বলছি কেমন হয়েছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ পুরো দোকানের মতোই পিৎজাটা হয়েছে, খুব সুন্দর আর খুব টেস্টি হয়েছিল পিৎজাটা। তো আমি একটা হাতে নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে পিৎজাটা, খুব খেতে টেস্টি হয়েছিল। প্রথমে তো শিবাংশকেই খাওয়ালাম, শিবাংশ খেয়ে বলছে খুব সুন্দর হয়েছিল, সত্যি পিৎজাটা খুবই টেস্টি হয়েছিল। এই রেসিপিটা যদি হেল্পফুল লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার অ্যান্ড লাইক করে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো এখন পর্যন্ত টাটা, ভালো থেকো সবাই।